Hey everyone, Assalamu alaikum. Welcome back to my channel Misty Food by Lipi. নরমালি আমরা রেস্টুরেন্টে চিকেন ফ্রাই খেয়ে থাকি, তবে আজকে আমি যে চিকেন ফ্রাইটা তৈরি করে দেখাবো তা উপর দিয়ে খুবই ক্রিস্পি এবং ভিতরে জুসি জুসি চিকেন ফ্রাই। তো আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিচে লাল সাবস্ক্রাইব লেখা বাটনটিতে প্লিজ একটা ক্লিক করে দেবেন। এতে করে আমি আরও উৎসাহ পাবো সামনের দিকে এগিয়ে যাওয়ার আর আপনাদের ভালো ভালো নতুন নতুন রেসিপি উপহার দেওয়ার। আর ভালো লেগে থাকলে ফ্রেন্ডস আর রিলেটিভদের মাঝে শেয়ার করে দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এটা খেতে কেমন লাগলো। তো আসুন দেখি এটা কিভাবে তৈরি করি আমরা, তার প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি এখানে 250 গ্রামের মতো চিকেন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, রেগুলার কাট করে। তো আপনারা চাইলে একটু বড় সাইজটাও করে নিতে পারেন। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, আদা রসুন বাটা 2 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণের, আপনারা চাইলে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি তান্দুরি মশলা। তো লাল মরিচের গুঁড়াটা তান্দুরি মশলাও থাকে, তবে বাচ্চারা যদি খায় তাহলে অবশ্যই আপনারা লাল মরিচের গুঁড়াটা কমিয়ে দেবেন। তো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের গরম মশলা গুঁড়া। এরপরে আমি এখানে দিয়ে দেব লবণ স্বাদ মতো। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এরপরে সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই তো বেশি কোনো মশলার প্রয়োজন পড়লো না। তো ভালো করে এগুলো আমি মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। তো চাইলে আপনারা একটু বেশিও রাখতে পারেন, সমস্যা নেই। যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবেন এর ভিতরে মশলাটা তত ঢুকবে আর খেতে বেশ ভালো লাগবে। তো এখন এর মধ্যে আমি 1 ঘন্টা পর ফিরে আসব। তো এর মধ্যে আমি যে উপরের টপিংটা দিচ্ছি তার জন্য আমি নিয়ে নিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণের ময়দা। দিয়ে দেব আমি এর মধ্যে আধা চামচের চেয়েও কম লবণ, আর দিয়ে দিচ্ছি আধা চামচের চাইতেও কম লাল মরিচের গুঁড়াটা। তো ভালো করে এই শুকনা উপকরণগুলো সমস্ত ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে ম্যারিনেট করা মাংসগুলোকে এর মধ্যে ভালো করে আমি কোট করে নেব। তো কোট করার আগে মাংসটাকে আমি ভালো করে আবার নেড়েচেড়ে নিচ্ছি। এরপরে আমি ময়দাটার মধ্যে ভালো করে এই মশলাযুক্ত চিকেনটাকে ভালো করে কোট করে নিচ্ছি। আর একটু চেপে চেপে করতে হবে। নর্মালি আমরা যখন KFC স্টাইলে চিকেন ফ্রাইটা তৈরি করি সেটাকে আমরা পানিতে ডিপ করে 3-4 বার করে এই ময়দার মিশ্রণ আমরা কোট করে নেই। তো এটাকে আমি 3-4 বার করব না, একবারেই ময়দার মিশ্রণটাকে আমি ভালো করে কোট করে এরপরে আমি এটাকে তেলে ভাজতে যাব। আর আপনাদের যদি আরও সহজভাবে এই চিকেন ফ্রাইটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে KFC স্টাইলে সুন্দরভাবে ক্রিস্পি আর খুবই সুস্বাদু করে চিকেন ফ্রাই রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো এভাবে করে সমস্ত মাংসগুলোকে আমি ময়দায় কোট করে নেব। তো আপনারা চাইলে ময়দায় কোট করে নেওয়ার পর আধা ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে তেলের যে এক্সট্রা তেল নষ্ট হবে না, ময়দাটা সুন্দরভাবে এর ভিতরে অ্যাবজর্ব হয়ে যাবে। তো আমি সমস্ত মাংসগুলোকে ডুবো তেলে ভেজে নেব। আমি মাংসগুলোকে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর তেলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। আর এটা কিন্তু একবারে লো ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এর ভিতরে যে জুসি ভাবটা আছে সেটা কিন্তু থাকবে না। তো আপনারা যখন ভাজবেন তখন এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবেন, একবারে লো হিটে ভাজতে যাবেন না। আর হাই ফ্লেমে ভাজতে গেলে উপরেরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরের অংশ কাঁচা থেকে যাবে। তো এভাবে করে আমি সুন্দর করে উল্টে পাল্টে কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। তো ভাজতে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে। তো এই তো আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এখন এগুলোকে সব তুলে নিচ্ছি একটা বাটিতে, বাটি টিস্যুর উপরে তুলে নিচ্ছি। তো এই তো বেশ খুবই সুস্বাদু চিকেন ফ্রাইটা তৈরি হয়ে গেছে। আপনারা অবশ্যই এটাকে ট্রাই করবেন বাসায়, ইনশাআল্লাহ খুবই ভালো লাগবে আমার মজাদার এই তান্দুরি চিকেন ফ্রাই। সবাই ভালো থাকবেন আর আমার আগামী রেসিপি দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবার জন্য। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।